আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কুয়েতের সর্বশেষ খবরের ছোট্ট ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব রমজানের সময়সূচি। 12 এপ্রিল 2023 রোজ বৃহস্পতিবার 22তম রোজার কুয়েতের স্থানীয় সময় অনুযায়ী সাহরির সর্বশেষ সময় হলো ভোর 3টা বেজে 50 মিনিট, ইফতারের সময় হলো সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য খবর। পুরো কুয়েত জুড়েই খারাপ আবহাওয়া চলমান রয়েছে। বুধবার সারাদিন বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় হতে ভারী বৃষ্টিপাতের কারণে শিক্ষার্থীদের জন্য সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছে এবং বৃহস্পতিবারও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জনগণের জানমালের নিরাপত্তার লক্ষ্যে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভারী বর্ষণের পানি নিষ্কাশনের ব্যবস্থা স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তালাল আল খালেদ স্বচক্ষে পর্যবেক্ষণ করেছেন। এছাড়াও ভারী বৃষ্টিপাতে জনসাধারণকে বাড়িতে থাকার এবং জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে কুয়েতের গ্র্যান্ড মসজিদে বৃষ্টি উপেক্ষা করেও প্রথম কিয়ামের নামাজ আদায় করার জন্য মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিকে উজারা আওকাফ অর্থাৎ ধর্ম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে অস্থিতিশীল আবহাওয়ার কারণে আজ এবং আগামীকাল মসজিদের বাইরে নামাজ পড়তে বারণ করা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ ধরপাকড় অভিযানে 3 এলাকা অর্থাৎ ফরওয়ানিয়া, সুককুরাইন এবং সালাহিয়া এলাকা থেকে বিভিন্ন জাতীয়তার 60 জন প্রবাসীকে আকামা আইন এবং শ্রম আইন লঙ্ঘন করার অপরাধে গ্রেফতার করা হয়েছে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে দিনের দিকে তাপমাত্রা কিছুটা উষ্ণ থাকলেও রাতের দিকে তাপমাত্রা অনেকটাই নেমে আসবে। এছাড়াও বিভিন্ন স্থানে শুক্রবার সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি 1 দিনারে বাংলাদেশি 346 টাকা 98 পয়সা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 19 দিনার। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। আর যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।